আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আই হোপ আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে একটা রেসিপি করেছি, আর এই রেসিপিটা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে অ্যাজ এ অ্যাপিটাইজার খুবই জনপ্রিয়। বাঙালি রেস্টুরেন্টগুলোতেও আজকাল দেখা যায়। এই রেসিপিটি হচ্ছে চিকেন 65। আমি আজকে এটা বাসায় ট্রাই করেছি আর একটু টুইস্টও করেছি, তো সেটাই শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে করেছি আর সেখানে কি টুইস্ট দিয়েছি। আমি এখানে চিকেন ব্রেস্টের একটা পিস নিয়ে নিয়েছি। ব্রেস্টের পিসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মুছে শুকনো করে নেব। এই ধোয়ার কাজটা টুকরো করার আগেই করতে হবে। এবার এটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও না, বাইট সাইজ। পছন্দটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন, বা খুব বেশি মোটা পাতলা বা খুব বেশি বড় আর খুব বেশি ছোটও না, এরকম একটা সাইজ করে কেটে নিচ্ছি। প্রথম পর্যায়ে হচ্ছে চিকেনটা ম্যারিনেশনের পালা। আর এই ম্যারিনেশন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন সল্ট, 1 টিস্পুন আদা, 1 টিস্পুন রসুন, 1 টিস্পুন ভাজা জিরার গুঁড়ো, হাফ টিস্পুন কালো মরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন লেবুর রস, 1 টিস্পুন কারি পাতা। এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে আগে মাখিয়ে নেব। আমি আদা আর রসুন পাউডার ফর্মে ইউজ করেছি। আপনাদের কাছে যদি বাটা থাকে সেটাও ইউজ করলে হবে। আমার ঘরে আপাতত পেস্ট করা আদা রসুন নেই, সেই জন্য আমি গুঁড়াটা ইউজ করেছি। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব অন্যান্য ইনগ্রেডিয়েন্টস। ম্যারিনেশন প্রসেসের সময় কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটু মাখিয়ে নিয়ে আবার কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এইভাবে যদি করা হয় তাহলে মাখানোটা খুব ভালো হয়। হাত দিয়ে মাখাতে পারলে আরও ভালো। ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন টেবিল স্পুন প্লেন ইয়োগার্ট, দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন রাইস ফ্লাওয়ার। এবার এগুলো দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এসব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিছুটা অংশ আমার বাবার জন্য তুলে রাখবো। যেহেতু আমার আরুষ বাবা ঝাল খেতে পারে না, তার জন্য আমি অবশ্যই আলাদা করে করব। তো এখানে আলাদা করে আমার বাবার জন্য যে তুলে রেখেছি, এখানে আমি সামান্য একটু পাপরিকার গুঁড়ো মিক্স করে নেব। আর যে আমারটা রেখেছি এখানে আমি দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটা প্যানে তেল গরম করে চিকেনগুলো ভালো করে কোট করে নিয়ে ভেজে নিতে হবে। আমি আমার বাবারগুলো আগে ভেজে নিচ্ছি। চিকেন ব্রেস্ট হতে বেশি সময় লাগে না, ভাজতে খুব বেশি হলে 6 থেকে 8 মিনিট টাইম লাগবে। আমার বাবারগুলো তুলে রাখছি। এবার একই তেলে আমি আমারগুলো ভেজে নিব। আমার বাবারগুলো আগে ভেজেছি কারণ আমার বাবা তো ঝাল খেতে পারে না, সেজন্য। আর আমারগুলোতে তো মরিচ আছে, সেজন্য। একইভাবে 6 থেকে 8 মিনিটের মতো ভালো করে এপাশ ওপাশ করে ভেজে এটা নামিয়ে রাখবো। তেলগুলো যেন শুষে যায় সেজন্য একটা পেপার টাওয়ালের উপরে রাখবো। চিকেন ব্রেস্ট খুব বেশি সময় ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এরপরে আমাদের আরেকটা স্টেপ আছে,
চিকেনটাকে কুক করার জন্য। এজন্য 6 থেকে খুব বেশি হলে 8 মিনিটই যথেষ্ট। একটা প্যানে 1 টিস্পুন পরিমাণ তেল গরম করে কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজের কিউব, 1 টেবিল চামচ পরিমাণ কেঁচা পানিতে গুলে আর 3 রকমের বেল পেপার সব মিলিয়ে 1 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমার বাবার জন্য যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা যে কেচাপের সসটা তৈরি করেছি সেটার সাথে চিকেনগুলো ভালো করে নেড়েচেড়ে কোট করে নিলেই রেডি হয়ে যাবে। আমার বাবা যেহেতু ঝাল খাবে না, এখানে আমি আর কিছুই ইউজ করছি না। এবার আমারটা করে নেওয়ার পালা। সেম ওয়েতে কিছুটা তেল গরম করে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি কারি পাতা, 2টো শুকনো মরিচ। এটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কিউব আর 3 রকমের বেল পেপার সব মিলিয়ে 2 টেবিল স্পুনের মতো হবে। আর পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। আমি এখানে খুব বেশি সবজিটা ভাজবো না, কারণ আমি একটু ক্রাঞ্চি খেতেই পছন্দ করি। এটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ চিলি সস, এটা হার্ড চিলি সস। সাথে দিচ্ছি টুইস্টটা কি আমি এটা পরে বলছি। আরও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ টমেটো কেচাপ পানিতে গুলে। সব কিছু ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এবার খুব দ্রুত এই সসটার সঙ্গে চিকেনটা নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। এটা হতে খুব বেশি 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, এর বেশি না। শেষ পর্যায়ে আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ পাতার কুচি। ব্যাস রেডি হয়ে গেল। আর যে টুইস্টের কথা বলেছিলাম সেটা হচ্ছে 3 রকমের বেল পেপার দিয়ে রেড সুইট পেপার র্যালিস। এটা আমি একটা লোকাল ফার্মার্স মার্কেট থেকে কিনেছিলাম। এত টেস্ট এই র্যালিসটা খেতে, তা বলে বোঝানো যাবে না। এবার পরিবেশনের পালা। এই যে আমার বাবারটা কিউকাম্বার, টমেটো অ্যান্ড ক্যারট দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে আমারটা সেম ওয়েতে কিউকাম্বার, টমেটো অ্যান্ড ক্যারট দিয়ে দিয়েছি। এটা খালি খালি খেতেও খুবই মজা, আর যদি শসা টমেটো হয় তাহলে তো কথাই নেই। আপনাদের আসছে এই ঈদ আয়োজনে এই আইটেমটি কিন্তু রাখতে পারেন। বানিয়ে নিতে খুবই সহজ, খুবই কম সময় লাগে, আর খেতে কিন্তু সেরকম মজা। ছোট বড় সকলেই এটা পছন্দ করবে। সেম রেসিপিটি ফলো করে যদি করেন আশা করছি নিরাশ হবেন না। কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি? রেসিপিটা কি আপনাদের ভালো লেগেছে? রেসিপিটি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমাকে অনেক ইন্সপায়ার করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। প্লিজ আমাকে হেল্প করুন সামনে এগিয়ে যেতে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটা লাইক, সাপোর্ট, সুইট কিছু কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে। থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কি হয়েছে আব্বু তোমার? কেন এত এক্সাইটেড? মামি কথা বলবো না? মামি শুধু তোমার সাথে কথা বলবো? আচ্ছা ঠিক আছে, আসো আমরা এটা এনজয় করি। খাবে তুমি? তোমার জন্য কোনটা? এই যে ঝাল ছাড়াটা, আর মামির জন্য ঝাল ঝালটা। তো ঠিক তো ভালো লাগতেছে তোমার? আচ্ছা আসো, মামি ছেলে এখন খাবো।